আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুইং মেশিন। এই মেশিনটি মোটরের মাধ্যমে চলে। যারা চিনেন তো চিনেনি, যারা না চিনেন তারা একটু চিনে নেন। আমি দেখাচ্ছি। এখানে এটি হচ্ছে বাসবার ফ্ল্যাগের মাধ্যমেই পাওয়ারটা দেওয়া হয়। বাসবারের সাথে কানেকশন করা হয়। দেখেন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাসবার সকেট। এটার সাথে আপনার এই বাসবার ফ্ল্যাগটি এভাবে লাগিয়ে দেওয়া হয়। এর মাধ্যমে পাওয়ারটা আপনার মেশিনে চলে যায়। তারপর দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন অফ সুইচ, পুশ সুইচ। এটির মাধ্যমে অন করা হয় আর এটির মাধ্যমে অফ করা হয়। এই মোটরের বেয়ারিং এর সমস্যা হয়েছিল। মোটরটা অনেক শব্দ করতো, আওয়াজ করতো। তাই আমরা মোটরটি এখান থেকে খুলে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখন আমরা মোটরটি টেবিলে নিয়ে আসছি, মেইনটেনেন্স টেবিলে। মোটরের বেয়ারিং এর সমস্যা ছিল, বেয়ারিং দুইটা আমরা চেঞ্জ করে দিয়েছি। বেয়ারিং সাইজ হচ্ছে আপনার 6203। বেয়ারিং দুইটা অনেক জ্যাম হয়ে গেছিল। এখন আমরা ক্যাপাসিটর কানেকশন করব। দর্শক চলেন আপনাদের ড্রয়িংয়ে অঙ্কন করে ক্যাপাসিটর কানেকশনটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। সিম্পলভাবে আপনাদের আমি বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন মোটরের দুইটা কয়েল থাকে, একটি হচ্ছে রানিং কয়েল আর একটি হচ্ছে স্টার্টিং কয়েল। কয়েল দুইটা অঙ্কন করি। প্রথমে এটা রানিং কয়েল, তারপর এটা হচ্ছে স্টার্টিং কয়েল। তারপর নিচে একটি ক্যাপাসিটর অঙ্কন করি। দেখেন কয়েলের দুইটি প্রান্ত থাকে। প্রথম প্রান্ত A1 দিলাম, দ্বিতীয় প্রান্ত A2 দিলাম, তারপর এটা B1 B2। এখন দেখেন স্টার্টিং কয়েলের এক প্রান্ত থেকে ক্যাপাসিটরের যে কোনো একটি টার্মিনালে কানেকশন করে দিতে পারেন। তারপর রানিং কয়েলের এক প্রান্ত থেকে ক্যাপাসিটরের দ্বিতীয় টার্মিনালে কানেকশন করে দিলাম। এখন দুইটি কয়েলের দুটি প্রান্ত আছে, বিপরীত প্রান্ত শর্ট করে দিবেন। তারপর ক্যাপাসিটরের রানিং কেবলের টার্মিনালে পাওয়ার কানেকশন করে দেবেন। তারপর বিপরীত প্রান্তে নিউট্রাল কানেকশন করে দিবেন। এখন যদি আপনার মোটরটি উল্টা করে, তাহলে রানিং কয়েলের প্রান্তটি আমরা A2 দিছি, A2 এর জায়গায় A1 দিবেন আর 1 এর জায়গায় 2 দিবেন। ক্যাপাসিটরের রানিং কেবলটি ঘুরিয়ে দিবেন। এখন মোটরটি চালিয়ে আপনাদের দেখাবো, দেখি এখন শব্দ করে কিনা। দেখেন আমার মোটরটা কিন্তু চালু হয়েছে, দেখতে পাচ্ছেন মোটরটি চলতেছে। আরও ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির টেকনিক্যাল ইলেকট্রিক্যালের ভালো ভালো ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার, আর আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।